হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু গেছিলাম শারজা গোল্ড সৌকে। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কাপড় মার্কেট, আর সামনে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোল্ড মার্কেট। এইদিকে তো এটা মসজিদ। চলো যাওয়া যাক তাহলে। সাইডের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মনেই হবে না যে আমি রাতে ঘুরছি না সকালে ঘুরছি। এত সুন্দর ভিউ। দেখতে থাকো সামনে থেকে। তাড়াতাড়ি আসবো ভাবছিলাম, লেট হয়ে গেল, ঘুমিয়ে পড়েছিলাম। নাহলে আরো আগেই দেখাতাম তোমাদের ভিউটা, সকালের ভিউটা। দেখো কত সুন্দর, এখানে একটা ফোয়ারা করা আছে, দারুণ লাগছে। দেখো জলটা দেখো ভেতরে কাঁচের মতো পুরো। চলো দেখা যাক। দেখো পুরো সুন্দর দৃশ্যটা দেখো। ওখানে করতে দিল না ভিডিও, তাই চলে এলাম চাঁদি মার্কেটে। শুধুই চাঁদি এখানে, চাঁদি মানে রূপো, আংটি এইসব দেখো। এখানে উট বিখ্যাত, তাই এখানে সব দোকানে উট দেখতে পারবেন। আরো অনেক কিছু আছে, দেখো দেখতে থাকো। এটা হচ্ছে স্টোন দোকান, এগুলো সব স্টোন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ। আংটিগুলো ডিজাইন করে দেখো শুধু। আজকে একটুও টাইম ছিল না, তাই হালকায় পড়তে পড়ে গেলাম। লাইন ধরে সব চাঁদির দোকান এগুলো। দেখো আংটিগুলো, দেখো কত সুন্দর, দেখো আংটিগুলো। আর এই যে বেরিয়েছে রিং